আসসালামু আলাইকুম। আমার সম্মানিত ভিউয়ার্স, আশা করি খুব ভালো আছেন। আমার হাতে যেই মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটির মডেল স্যামসাং M31s। আপনারা যারা স্যামসাং M31s এই ফোনটি ইউজ করেন, মূলত এই ভিডিওটি তাদের জন্য। তাছাড়াও আপনারা যারা টেকনিশিয়ান, এই ভিডিওটি তারাও দেখতে পারেন। আমি ইমন আল হাসান আছি আপনাদের সাথে। চেষ্টা করি সবসময় আপনাদের সাথে থাকার এবং আপনাদের সেবা দেওয়ার। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনি সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার হাতে যে মাদারবোর্ডটি আছে এখন, এই মাদারবোর্ডটির মডেল অলমোস্ট আমি আপনাদের বলে দিয়েছি, তারপর আবার বলছি। আমার হাতের এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে M31s। তো এই মাদারবোর্ডটি মূলত হচ্ছে হ্যাং অন লোগো, হ্যাং হয়ে থাকে ওপেন হওয়ার পর, এবং হচ্ছে চার্জিংয়ে লাগানোর পর চার্জিংয়ের লোগো এসে আটকে থাকে, কোনো ধরনের রেসপন্স করে না। তো আমি আজকে এই সমস্যাটির সমাধান করতেছি। আপনাদের যদিও আমি প্রবলেম দেখাই নাই, বাট আপনারা আমার কথা শুনেই বুঝতে পারছেন যে আসলে এটার প্রবলেমটা কী ছিল। তো আমি কাজ করতেছি। আপনারা যারা টেকনিশিয়ান তারা অবশ্যই খেয়াল করবেন টিনটা কাটার সময়, যাতে করে কোনো ধরনের ক্যাপাসিটর বা কোনো ধরনের কম্পোনেন্ট যাতে এই টিনের আছড়ে না পড়ে যায় বা না ভেঙে যায়। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা টেকনিশিয়ান তারা অবশ্যই এই ফোনটি রিস্ক ছাড়া কাজ করবেন, কেননা আমরা সরাসরি রিস্ক ছাড়া কাজ করতে হবে। যদি আপনাকে ভালো কাজ করতে হয় এবং হচ্ছে কাস্টমারের আস্থা অর্জন করতে হয়, তাহলে আপনি যদি একজন টেকনিশিয়ান হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই রুলসটি ফলো করতে হবে। আপনার রিস্ক ছাড়া কাজটি করতে হবে। রিস্ক সহ যদি আপনি কাজটি করতে যান, তাহলে বেশিরভাগ কাস্টমার আপনার থেকে ফোনটি নিয়ে নেবে এবং কাজটি আপনার কাছে দেওয়ার অস্বীকৃতি জানাবে। তো আমরা যেহেতু সাধারণত কাস্টমারদের ক্ষেত্রে যদি এমন কোনো রিস্কের আওতায় পড়ে থাকে যে ফোনটি অলমোস্ট চার পাঁচবার কাজ করা হয়ে গেছে, 4-5টা টেকনিশিয়ান দেখে ফেলছে, সেই কাজগুলি আমরা মূলত রিস্ক নিয়ে থাকি। যদি আপনাদের কাছে এমন কোনো ফোন এসে থাকে যেই ফোনটি অনেক টেকনিশিয়ান দেখেছেন, পারেন না বা অনেক ঘেটেছেন মাদারবোর্ড, তো এই মাদারবোর্ড ঘাটার কারণেই হচ্ছে আপনি রিস্কটা নেবেন যে ভাই আমার কাছ থেকে এই ফোনটি ভালো নাও হতে পারে। এবং আপনি যদি একজন এই M31 ইউজার হয়ে থাকেন, তার জন্য অপরচুনিটিস আছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মেসেজ দিতে চাই। আপনি যদি M31s ইউজার হয়ে থাকেন বা আপনি যদি এই প্রবলেমটি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স, লিফটের 338 নাম্বার শপ। তো আপনারা যারা মূলত এই M31s নিয়ে প্রবলেমে পড়তেছেন বা ভুগতেছেন, তারা চিন্তা করতেছেন যে আসলে কাকে দেওয়া যায় এই কাজটি, আমি আপনাদের সবসময় একটা জিনিস সাজেস্ট করব। আমি আপনাকে এটা বলার ট্রাই করতেছি যে আপনি অবশ্যই ভালো এবং দক্ষ টেকনিশিয়ান ধারা আপনার ফোনটি যেন আপনি কমপ্লিট করতে পারেন। শুধুমাত্র আমাদের কাছে আসলেই যে আমরা ভালো টেকনিশিয়ান, বিষয়টা এমন না। আপনার যাকে ভালো লাগবে এবং হচ্ছে যে ভালো কাজ করে, মোস্ট প্রবাবলি আপনাকে জানতে হবে যে এই লোকটি আসলে এই কাজের যোগ্য কিনা, বা এই কাজ আপনার কাজটি সে সঠিকভাবে করতে পারবে কিনা। যেমন সাধারণত আমি আপনাদের একটা কথা জানিয়ে দিতে চাই,
আমরা M21 বিগত 1 বছর ধরে ঠিক করতেছি 3 মান্থ 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে। তো M31s অলমোস্ট আমাদের অনেক কাজ করা হয়ে গেছে, সেগুলিও আমরা 3 মান্থের একটা বা 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আপনারা যদি এই ওয়ারেন্টির অপরচুনিটিটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর শুধুমাত্র ওয়ারেন্টি, আপনারা এই জিনিসটা ফলো করবেন না, ওয়ারেন্টি মানে হচ্ছে একটা সঠিক নিয়মের সঠিক কাজ করার ফলেই আপনাকে ওয়ারেন্টিটা দেওয়া, এবং আপনার কাজটা যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে বা সঠিক নিয়মে হয়েছে, আপনি যে অনেক দিন ইউজ করতে পারবেন তারই একটা নমুনা বলতে পারেন, বা আপনার বিশ্বাস অর্জন করার জন্যই আমরা এই 3 মান্থ এবং 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আপনারা যারা এটার ইউজার তারা অবশ্যই, আমি আশা করি আপনারা এই জিনিসটা শুনে অনেকটাই খুশি হবেন, কেননা সারা বাংলাদেশের কোথাও এরকম কনফিডেন্টলি 3 মান্থ এবং 6 মান্থের ওয়ারেন্টি দেয় না সাধারণত। তো এই ওয়ারেন্টি দেওয়ার কারণটাই হচ্ছে যাতে আপনারা আমাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন এবং বিশ্বাস করে আমাদের কাছে চলে আসতে পারেন, বা আমাদের কুরিয়ারও করেন অনেকে। তো আমি এখন চেক দিব যে এই ফোনটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা। আগের প্রবলেমটি হচ্ছে হ্যাং অন লোগো ছিল, জাস্ট চার্জিংয়ে ইন করলে চার্জিংয়ের লোগো এসে আটকে থাকতো ঘন্টার পর ঘন্টা, ফোনটি কোনোভাবে রানিং হতো না, সম্পূর্ণ রানিং হতো না। আমরা এখন এটার কাজ করলাম, কাজ করার পরে এখন আমরা চেক করব যে এই কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা, এবং আপনাদেরকেও দেখাবো যে এই কাজটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে কি না। অলমোস্ট ফোনটি আমার হাতে রানিং হয়ে গেছে। এখন আমি একটা ফোনটা দেখার কারণটাই হচ্ছে আমি একটু টাইম মেনটেন করব যে এই টাইমের ভিতরে ফোনটি ওপেন হয় কি না। যদি আপনারা দেখেন এই একটি ফোন 3 থেকে 4 মিনিট লাগে ওপেন হইতে, সেই ফোনটিতে কোনো না কোনো ধরনের প্রবলেম আছে, এটা আপনার শিওর হয়ে নেবেন। আপনারা দেখেন খুব শর্টলি এবং খুব কুইকলি ফোনটি রানিং হয়ে গেছে, তার মানে এটার ভিতরে কোনো ধরনের প্রবলেম নাই, ফোনটি টোটালি সম্পূর্ণভাবে রানিং হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি আমার হাতে মোটামুটি চলতেছে। আমি আপনাদের স্বয়ংসম্পূর্ণ করে দেখালাম। আপনারা যারা M31s ইউজার তারা যদি এই অপরচুনিটিটা নিতে চান, যারা এই প্রবলেমে পড়ে আছেন বা ফেস করতেছেন, 3 মান্থ 6 মান্থের ওয়ারেন্টি যারা নিতে চান এই অপরচুনিটিটা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই অপেক্ষা করবেন নেক্সট ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।